আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে খামার বেড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদীতে। দর্শক বন্ধুরা, আজকে আমি যে খামার এসেছি এই খামার থেকে মূলত গাভী কেনা বেচা করা হয়ে থাকে। তো এই ফার্মে রয়েছে 30 থেকে 40 লিটার দুধের গাভী। আপনারা যারা 30 থেকে 40 লিটার দুধের গাভী ক্রয় করতে চান তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে আজকে আমি জানাবো যে এই ফার্মে কী কী জাতের গাভী রয়েছে, তাদের দুধের পরিমাপ এবং তাদের দাম সম্পর্কে বিস্তারিত, এবং আপনারা কিভাবে এই খামার থেকে আপনারা গাভী ক্রয় করতে পারবেন সে সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আচ্ছা, তো মোমেন ভাই, আমরা তো জানতে পারলাম যে আপনি আসলে গাভী কেনাবেচা করে থাকেন এবং লালন পালন করে থাকেন। তো আসলে আপনার এই ফার্মে কী কী জাতের গাভী আছে ভাই? আমার এই ফার্মে আছে অস্ট্রেলিয়ান আছে, ফিজিয়ান আছে, হলস্টিয়ান আছে, জার্সি আছে, সব কোয়ালিটি আছে আর কি। আচ্ছা, আর কত লিটার থেকে কত লিটার দুধের গাভী আছে? 20 থেকে 40 লিটার পর্যন্ত আছে। 40 লিটার গাভীগুলো মুন্ডি। আচ্ছা, তো আপনার এই গাভীগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে? এই এলাকার থেকে আর কি বেছে বেছে সংগ্রহ করি, গ্রামগঞ্জের থেকে। আচ্ছা, তো চলেন আমরা আপনার ফার্মে কিছু গাভী দেখি এবং আমার দর্শকদেরকে দেখাই। জি ভাই। মনে হয় যে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভীটা? এটা ড্যানো ভাই। ড্যানো? জি। আচ্ছা, তো এটা কয় দাঁত? এটা 6 দাঁত। 6 দাঁত? জি। এটা কি প্রেগন্যান্ট এখন? এখন প্রেগন্যান্ট। আচ্ছা, আগে বাচ্চা দিছিল? আগে একটা বাচ্চা দিছে। দ্বিতীয় বিয়ান এটা? এবার দ্বিতীয় বিয়ান। প্রথম বিয়ানে কত দুধ পাওয়া গেছে গাভীটা থেকে? 21-22 লিটার দুই বেলা। 22 বেলায়? জি। আচ্ছা, তো এইবারে বিয়ানে কতটুকু দুধ আশা করা যায়? 24-25। 24-25। জি। তো এই গাভীটা এখন কেমন দাম আছে ভাই? 3-এর মধ্যে আর কি। 3 লাখের মধ্যে? জি। আচ্ছা, তো চলেন আমরা আর কিছু দেখি। ভাই, আমরা আরেকটি খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী? এটা জার্সি মুন্ডি। জার্সি মুন্ডি? জি। আচ্ছা, এই জার্সি মুন্ডিটা কিভাবে চিনবা ভাই? এই যে কালার দেখবেন, ঘিয়া কালার। হ্যাঁ। এই ঘিয়া কালার দেখলে আর ওই যে শিং নাই, কানগুলো ছোট ছোট, মুখটা ছোট, মাথার দিকে খুব উষার আর মাথার দিকে চিকন এরকম। আর চামড়া দেখলে বুঝতে পারবেন চামড়াটা খুবই পাতলা, কাগজের মতো একবারে। আচ্ছা, এটা কয় দাঁত বয়স? এটা 6 দাঁত। 6 দাঁত? জি। এটা কি বাচ্চা আছে না? আগে একটা বাচ্চা দিছে, এবার প্রেগন্যান্ট। দ্বিতীয় বিয়ান দিবে এটা? দ্বিতীয় বিয়ান। এখন কত দিনে গাবে এটা? 8 মাস পার হয়েছে, 9 মাস চলতেছে। 9 মাস চলতেছে? জি। তো এটা প্রথম বিয়ানে কতটুকু দুধ পাওয়া গেছে? 28-30। 28-30। তো এই বিয়ানে কতটুকু পাওয়া যাবে? এবার আশা করছি একটু বেশি হবে। একটু বেশি? জি। আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করতেছেন? 3.5 লাখের উপরে। 3.5 লাখের উপরে? জি। ভাই, জানি যে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী? এটা মুন্ডি, রানী শঙ্কর মুন্ডি। রানী শঙ্কর মুন্ডি? জি। আচ্ছা, তো আপনার এটার দাঁত কয়টা? এটা 6 দাঁত। এটা 6 দাঁত? জি। আচ্ছা, এটাও কি প্রেগন্যান্ট না বাচ্চা আছে? না, প্রেগন্যান্ট। এটা কয় মাসে গাভ এটা? এই 9 মাস চলতেছে, 8 মাস শেষ হয়ে। আচ্ছা, আগে বাচ্চা দিছিল? আগে একটা বাচ্চা দিছে। আগে কতটুকু দুধ দোয়ানো গেছে এটা থেকে? এটা 35-36 দুধ হয়েছে 3 বার। বিয়ানে 35-36 3 বার দোয়ানো লাগে ওটা। 3 বার দোয়াইতে হয়? জি জি জি। আচ্ছা, আর প্রথম বিয়ানে 35-36? জি জি জি। এত দুধ প্রথম বিয়ানে? এটা মুন্ডি গরু। আচ্ছা, মানে মুন্ডিগুলো অনেক দুধ দেয়? হ্যাঁ, এগুলো অরিজিনাল মুন্ডি, যে ঝুটিওয়ালা মুন্ডি, যে জুটিওয়ালা মুন্ডি? জি জি। অরিজিনাল মুন্ডি থেকে সর্বোচ্চ কতটুকু দুধ পাওয়া যায়? 50 লিটার হয়, কিন্তু আমার দেশে আবহাওয়া খারাপ তো এইজন্য অত দুধ দোয়ানো যায় না। আচ্ছা, হাই। তো এই বিয়ানে কতটুকু আশা করেন এই গাভীটা থেকে? 40-এর মধ্যে থাকবে আর কি। 40-এর মধ্যে থাকবে? জি। তো এই মুন্ডিটা আপনি কত দাম হলে বিক্রি করবেন? এই 3.5 লাখের উপরে আর কি। 3.5 লাখের উপরে? জি। ঠিক আছে, তো চলেন আমরা আরো কিছু দেখি। প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা। প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা না? ঠিক আছে, তো কয়দিন হইছে বাচ্চা দিছে? আচ্ছা, 11 দিন। 11 দিন? জি। আচ্ছা, এটা থেকে কতটুকু দুধ পাবেন? এখন 2 বেলা 17-18 হচ্ছে। 2 বেলা 17-18? জি। তো এই গাভীটা বিক্রি করলে কত হলে বিক্রি করবেন? 2,20,000 থেকে 30 এর মধ্যে। 2,20,000 থেকে 30? জি। ঠিক আছে, তো চলো মোমেন ভাই, আপনার ফার্মে তো আমরা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বড় বড় গাভী দেখলাম। তো এই গাভী যদি আপনার কাছে কিনো আমার দর্শক নিতে চায়, তারা কিভাবে আপনার কাছ থেকে নেবে? এই ফোনের মাধ্যমে আসবে আমার বাসায়, এসে দেখে শুনে নিয়ে যাবে। আমার বাসায় বাচ্চা সহ আছে, গাভীন আছে। আচ্ছা, এসে দেখে যদি কালে মনের কাজ ভালো লাগে যে দুধ হচ্ছে, আমার বাসায় গেলে হবে, তাহলে নিতে পারে, সে দাম দর করে নিবে। আচ্ছা, তো আপনার একটা বিষয়, এখন তো দুধের ক্ষেত্রে প্রতারণা হয়।
হ্যাঁ, অনেকে গাভী কিনে প্রতারিত হচ্ছে। দেখা যায় 20 লিটার বললে তারা 8 লিটার পাচ্ছে বা 10 লিটার পাচ্ছে, অনেক কম হয়ে যাচ্ছে বিষয়টা। তো সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কি কোনো ধরনের নিশ্চয়তা আপনি দিয়ে বিক্রি করেন? 1 সপ্তাহ আমার বাসা থেকে দেখে নিয়ে যাবে, কোনো টাকা পয়সা লাগবে না, আমার বাসায় থাকবে, খাবে, দেখবে। যদি কালে মনের কাজ ভালো লাগে যে না দুধ হবে এটার, তাহলে নিবে। আমার কাছে কোনো চিটারি বাটপার নাই, আমার নিজের খামারে গাবি আছে, ও দেখে নিজের থেকে নিয়ে যাবে। আচ্ছা, তার মানে সে এসে আপনার বাসায় থেকে যাচাই বাছাই করে তারপর নিয়ে যেতে পারে? জি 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 জি। আচ্ছা, তাহলে তার কোনো কথাই নেই, যাচাই বাছাই করে নিলে সেখানে তো আর কোনো বলার কিছু নাই। ঠিক আছে, তো টাকা পয়সাটা আপনারা কিভাবে লেনদেন করেন? গরু দেখে যদি পছন্দ হয়, দাম দরে ওর মন মতো হয়, তাহলে ব্যাংকের মাধ্যমে দিবে। সবকিছু ব্যাংকে, এমনি কোনো কি বায়না টায়না করতে হয়? না না, কোনো বায়না দেওয়া লাগবে না। আচ্ছা, আর যোগাযোগ ব্যবস্থা মানে পৌঁছায় দেন কিভাবে আপনারা? পৌঁছায় দেবো, তার যদি লোক না থাকে। এখন তো বেশিরভাগই গরু কিনতেছে সৌদি আরব থেকে, আমেরিকার থেকে। আমার লোকদেরকে ওনার বাসা পর্যন্ত পৌঁছায় দিই। বাসা থেকে পৌঁছায় দেন? জি জি। আর যারা বাইরে থেকে কিনতেছে তাদের ক্ষেত্রে আপনি কি ধরনের ব্যবস্থা মানে নিয়ে থাকেন আর কি? বাইরের থেকে যারা কিনতেছে, ওরা ওই ছবির মাধ্যমে দেখতেছে, ফোনের মাধ্যমে ভিডিও কলে দেখতেছে, ওরা লোক পাঠাচ্ছে আমার বাসায়, আসছে, খায় দায় থাকে, দেখে শুনে, তারপর ওনাকে বলতেছে, তখন টাকা লাগা দিচ্ছে, আর আমার লোক দিয়ে তখন পৌঁছা দিচ্ছে গাভিগুলা। আচ্ছা, ঠিক আছে মোমিন ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর আশা করি অবশ্যই আমার দর্শকরা আপনার কাছে ভালো গরু পাবে, যেহেতু আপনারা এখানে খুব সুন্দর সুন্দর গরু দেখলাম। আর যেহেতু আপনি বলেনি আইসে যাচাই বাছাই করে থেকে খেয়ে নিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে তারা প্রতারিত হবে না। তো ভাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।